আজ শুক্রবার, আজ মেনুতে রয়েছে বড়ি ভাজা, সঙ্গে গরম ভাতে ঘি, একটু পেঁপে সিদ্ধ প্লাস চিকেন, সেটাও পেঁপে দিয়ে করা, আর এমনি সাদা পেঁপে মাখা। এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ মেনু। আশা করি তোমাদের মোটামুটিভাবে পছন্দ হবে। আসলে গরমের দিনে কি খাবো সে একটা সমস্যা, রোজ একঘেয়ে জিনিস খেতেও ভালো লাগে না, আর শরীরে সব কিছু খেলে এই গরমে স্যুটও করছে না, এই হচ্ছে ব্যাপার। কালকে আসছি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো সবাই। সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। থ্যাংক ইউ।